আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো সিলিন্ডার বোরিং কিভাবে সূক্ষ্মভাবে করানো হয় এবং কত সুন্দর করে ফিনিশিং করা হয় আজ আপনারা দেখতে পারবেন। ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, উনি আপনাদের দেখাচ্ছেন। দেখেন, ভাই কিছু বলেন। দর্শকরা আপনার কথা শোনার জন্য অতি আগ্রহে বসে আছে। আমি সিলিন্ডার বোরিং করতেছি সিডি 80 গাড়ি 50 সাইজ দিয়ে। এই যে ভেনি পিস্টন লাগাচ্ছি সিডি 80 50 সাইজ। তো সিলিন্ডারটা বোরিং মেশিনে লাগাইছি, এখন নিটল করব। এগুলা হচ্ছে নিটলগুলি, এটা বড় গাড়ির জন্য। এগুলো 35 পালসার ডিসকভার, এগুলো হচ্ছে এগুলার জন্য। যেহেতু এটা ছোটো গাড়ি সেহেতু এটা ছোটোগুলি দেখেন, 3টা করে। তো আসলে আপনারা সকলেই দেখেন কীভাবে কাজ করতেছি। কাজ করতে করতে কথা বলাটা পসিবল হচ্ছে না, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে মিটার, এটা দিয়ে আমরা পিস্টনের মাপগুলো দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের মিটার। দেখেন কি সূক্ষ্মভাবে মাপটা তৈরি করা হয়।